আসসালামু আলাইকুম। একজন প্রবাসী মালয়েশিয়া আসে কিছু টাকা ইনকাম করে পরিবারকে সুখে রাখার জন্য। কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসী বা বাংলাদেশিরা সবথেকে যে সমস্যাটায় পড়ে দেখা যাচ্ছে প্রতারণার শিকার বেশি হয়। কেমন? যার মাধ্যমে আমি বা আমরা আসি, হয়তো আমাদেরকে এক রকমের কাজ বলে আমাদেরকে পাঠায়, আসার পরে আমরা আর এক রকমের কাজ পেয়ে যাই। এই যে সমস্যাটা বাংলাদেশিদের জন্য সবথেকে বেশি, কারণ আমরা সরাসরি এজেন্টের সঙ্গে যুক্ত হতে পারি না, আমাদেরকে অন্য মাধ্যম হয়ে কারো মাধ্যম দিয়ে তারপরে আমাদেরকে আসতে হয়। এর ফলে দেখা যায় আমাদেরকে বলে একরকম আর আমরা এসে পাই অন্য রকম। আমরা দেখা যাচ্ছে যে ভিসার দাম অল্প টাকা, সেই ভিসার দামটাই আমরা অতিরিক্ত টাকা দিয়ে তারপরে আসছি, তারপরও আসার পরে কি হচ্ছে, যেটা বলছে সেটা আমরা পাচ্ছি না। এটাই হচ্ছে আমাদের দেশের সবথেকে বড় একটা সমস্যা, যেটার কোনো সমাধান আজও পর্যন্ত হয়নি, আর ভবিষ্যতে হবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। বর্তমানে কলিং ভিসা মালয়েশিয়া 2022 চালু হওয়ায় মানুষের উপড়ে পড়া ভিড় জমেছে মালয়েশিয়াতে আসার জন্য। তো আপনারা যারা প্রবাসে আসবেন, বিদেশে আসবেন, আমি একজন প্রবাসী, আমি চাই না যে আপনারা ঠকে যান। আপনাকে বলা হলো একরকম, আপনি আসার পরে পেলেন আর এক রকম। আপনাকে স্যালারি বলছে, প্রলোভন দেখিয়ে বলছে এত টাকা অত টাকা, আসার পরে দেখছেন সেগুলো কিছুই না। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসীর সঙ্গেই বেশি হয়। আমাদের এয়ারপোর্ট হয়রানি, আমাদের যাওয়া আসার হয়রানি, সব দিক থেকে আমি দেখেছি বাংলাদেশের যতটা অসুবিধায় পড়ে প্রবাসীরা, অন্যান্য দেশের প্রবাসীরা এরকম কোনো অসুবিধা পড়েই না। তো যাই হোক, এখন আমি বলতে চাচ্ছি যেটা, আপনারা বিশেষ করে যারা প্লাম্বারের কাজে আসবেন মালয়েশিয়ায়, এই কাজে আসলে আপনাদের স্যালারিটা কেমন হবে, এখানে ডিউটিটা কেমন হয়, আপনারা এখানে কত ঘন্টা কাজ করতে পারবেন, ওভার টাইম আছে বা কন্ট্রাক্টের কাজ কিনা, এখানে কাজ করলে সর্বোচ্চ কত স্যালারি, সুযোগ সুবিধা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আপনারা কিন্তু জানতে পারবেন। তো মালয়েশিয়াতে আপনি যে ভিসাতেই আসুন না কেন, আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে অবশ্যই মেডিকেল করে তারপরে মালয়েশিয়াতে আসতে হবে। এবং মালয়েশিয়াতে আসার পরে যেটা হবে, ওই কোম্পানি আপনাকে আবার একবার মেডিকেল করাবে 3 মাসের ভিতরে। সাধারণত 3 দিন থেকে 1 সপ্তাহের ভিতরে সব থেকে বেশি মেডিকেল করায়। এরপরে আপনার মেডিকেল রিপোর্টটা দেখবে, 1 সপ্তাহ সময় লাগে মেডিকেল রিপোর্টটা আসতে মালয়েশিয়ায়। এরপরে ওই রিপোর্টটা দেখার পরে আপনার যদি দেখা যায় আপনি ফিট হয়েছেন, তখন কিন্তু আপনাকে তারা ভিসাটা লাগিয়ে দিবে। আর যদি মেডিকেলে আনফিট হয়ে যান, তাহলে কিন্তু কোম্পানি কোনো অবস্থাতে আপনাকে রাখবে না, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এখন এতগুলো টাকা আপনি খরচা করে আসছেন, তখন আপনাকে বাধ্য হয়ে হয় পালাতে হবে, না হলে কিন্তু দেশে চলে যেতে হবে। তো এই প্লাম্বারের কাজে যে আপনি আসবেন, প্রথমে আপনাকে 3 বছরের কন্ট্রাক্ট থাকবে মালয়েশিয়াতে আসতে হলে। এটা আমি বারবারই বলি, আমাদের বাংলাদেশিদের জন্য কন্ট্রাক্ট হচ্ছে 3 বছর, বাট ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, নেপাল এদের কন্ট্রাক্ট হচ্ছে 2 বছর। তো 3 বছর পর আসার পরে আপনি যদি 3 বছর পরে চান আবার ভিসা লাগাতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি ভিসা লাগাবো না, চলে যাব, তাহলে কিন্তু আপনি দেশে চলে যেতে পারবেন। কিন্তু আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা অতিরিক্ত টাকা খরচা করে মালয়েশিয়াতে আসি, যার ফলে আমাদের মন চাইলেও 3 বছর পরে আমরা যেতে পারি না, কারণ আমাদের ওই টাকা উঠাইতেই 1 থেকে 2 বছর লেগে যায়। এরপরে অনেকে লোন নিয়ে আসে, অনেকে অনেক কষ্ট করে আসে, ফ্যামিলিকে ভালো রাখার জন্য আসে। এখন 1-2 বছর এভাবেই কেটে গেল, 1 বছরে আপনি কত টাকাই বা ইনকাম করতে পারবেন? সো দেখা যায় একটা বাড়ি করার টাকাও হয় না, বা একটু ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকতেও কিন্তু একটু কষ্ট হয়ে যায়। এজন্য আমাদের মতো বাংলাদেশি কি করে, তারা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে মালয়েশিয়াতে থেকে যায়, 8 বছর 10 বছর, দেখা যাচ্ছে ছুটিতে যায়, যাওয়ার পরে কিন্তু আবার আসে। তো শত কষ্টের কাজ হলেও কিন্তু সেটা তাকে মেনে নিতে হয়, মেনে নিয়ে সে করে। আর অনেকে রয়েছে তারা সহ্য করতে পারে না, তারা দেখা যাচ্ছে যে আপনার যেটা করে, তারা পালিয়ে গিয়ে অন্য জায়গায় কাজ খুঁজে নেয়। তো এই প্লাম্বারের কাজে আপনারা যারা আসবেন, প্লাম্বারের কাজে মোটামুটি মালয়েশিয়াতে কিন্তু ভালো স্যালারি, অনেক স্যালারি রয়েছে। অনেক কোম্পানি রয়েছে প্লাম্বারের কাজে বাংলাদেশ থেকে ওয়ার্কার নিয়ে মালয়েশিয়াতে কাজ করায় বিভিন্ন বিল্ডিংয়ে। তো প্লাম্বারের কাজ বলতে কি, আমি একটু এই সম্পর্কে আপনাদেরকে বলি। আপনারা যারা প্লাম্বারের কাজ জানেন তারা তো আসলে জেনেই গেছেন, বাট অনেকেই রয়েছে হয়তো বা প্লাম্বারের কাজটা কি সেটা জানে না। তো প্লাম্বারের যে কাজটা সেটা হচ্ছে মূলত পানির যে পাইপলাইনটা, এগুলো সেটিং করা। বিভিন্ন দেখা যাচ্ছে বিল্ডিং, এরপরে আপনার হতে পারে কিচেন রুম, হতে পারে বাথরুম, এই সমস্ত জায়গায় আপনাকে পাইপ ফিট করতে হবে, পানির লাইনটা ফিট করতে হবে। বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কেটে, অথবা ওই যে দেয়ালে যে ঠুকে ঠুকে একটু ছিদ্র করে তারপরে দেখা যাচ্ছে পাইপগুলো কিন্তু ফিটিং করে। তো এটাই হচ্ছে কিন্তু মূলত প্লাম্বারের কাজ। আমরা এক কথাই বলি যে পানির লাইনের যে পাইপ সাইডগুলো আছে, এই পাইপগুলো তারা আর কি লাগিয়ে থাকে, ঘুরিয়ে পেঁচে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, সেখানে নিয়ে যায় আর কি। তো এই কাজে বাংলাদেশ থেকে আসতে হলে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে, আপনি যদি এক্সপিরিয়েন্স ম্যান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি সেই হিসাবে কাজে আসেন,
জেনারেল ওয়ার্কার হিসেবে না আসে আপনার অভিজ্ঞতা আছে, আপনি ভাইভা দিলেন, ইন্টারভিউ দিলেন, ডেলিগেট যেটা, সেখানে যদি আপনি আপনার যোগ্যতাটাকে আপনি তুলে ধরেন, আসার আগে এজেন্টের সঙ্গে যদি আপনি এইসব বিষয়ে যদি বলেন যে আমি পারদর্শী, সেই ভিসা নিয়ে যদি আপনি সেই সেক্টরে আসেন, প্লাম্বারের কিন্তু অনেক সেক্টরগুলো রয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে আপনার হাই স্যালারি থাকবে। বাট আপনি যদি কাজ জানেন কিন্তু জেনারেল ওয়ার্কার হিসেবে যদি আপনি আসেন, তাহলে কিন্তু আপনি স্যালারি পাবেন সাধারণ ওয়ার্কারের মতো 1500 রিঙ্গিত বেসিক স্যালারি, এবং ওভারটাইম থাকলে ওভারটাইম। তো সাধারণত জেনারেল ওয়ার্কার হিসেবে মালয়েশিয়াতে যদি আপনি আসেন, দেখা যাচ্ছে প্রথম অবস্থায় আপনি আসলেন, আসার পরে আপনার 1500 রিঙ্গিত বেসিক স্যালারি, এবং এই কোম্পানিতে আপনি ওভারটাইমও পেয়ে যাবেন, সব সময়ের জন্যই পাবেন। তবে এখানে একটা সুবিধা এবং অসুবিধা দুইটাই আছে। অনেক সময় দেখা যাচ্ছে প্রচুর কাজ হয়, একদিনে 4 ঘন্টা, 5 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত ওভারটাইম হয়ে যায়। দেখা যাচ্ছে আপনি কাজের থেকে আসলেন, একটু খাওয়া দাওয়া করলেন, আবার আপনাকে কাজে ডাকলো। আবার এমনও দিন আছে দেখা যাচ্ছে আপনাকে 1 দিন 2 দিন বসে থাকতে হলো, কাজ নাই। তবে সাধারণত মালয়েশিয়ার বড় বড় কোম্পানিতে সবসময়ের জন্য কাজ থাকে, আপনার ওভারটাইম না থাকলেও দেখা যাচ্ছে বেসিক কাজটা আপনার পেয়ে যাবেন। আর এই কাজে আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনি আসার পরে যদি কাজ জেনে যান, একটা সুবিধা কি জানেন, সেটা হচ্ছে আপনার আশেপাশে যদি আপনি কাজটা আপনার জানা থাকে, আশেপাশে যদি কোথাও কোনো সমস্যা হয়, তখন কিন্তু আপনি এগুলো সার্ভিস দিতে পারবেন। আর যখন এই সার্ভিসটা আপনি দিতে পারবেন, তখন দেখা যাচ্ছে কিন্তু ভালো একটা টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে কোম্পানি আপনাদেরকে রুম দিয়েছে, আশেপাশে আরও অন্যান্য অনেক বিল্ডিং রয়েছে, সেখানে কোনো একটা সমস্যা হলো, আপনার কাজটা জানা আছে, আপনি এই কাজটা ঠিক করে দিলেন। অনেকের কিন্তু ব্যক্তিগত মালয়েশিয়ান যাদের রুম রয়েছে নিজস্ব, সেখানে সমস্যা হলো, আপনি গিয়ে ঠিক করে দিলেন। অত্র এলাকায় যদি আপনার নামটা ছড়িয়ে যায় যে আপনি এই কাজটা জানেন, তখন আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি কিন্তু এইসব সাইট থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেমন আমার এক ফ্রেন্ড থাকে কুয়ালালামপুর, কোম্পানির কাজ করে, ওকে ডিউটি দিয়েছে দেখাশোনা করার জন্য, এখন ভালো একটা র্যাঙ্কে আছে। তো আশেপাশে আরও অনেক সেক্টর আছে যেখানে কোনো সমস্যা হলেই ওকে ডাকে। দেখা যাচ্ছে 1 ঘন্টা আধা ঘন্টা কাজ করলেই 50 রিঙ্গিত, 100 রিঙ্গিত, 150, 200 রিঙ্গিত, যে যেমন খুশি সে তেমন দিয়ে দেয়। তো এখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করা সম্ভব যদি শহরের পারে হন। আর যদি শহর থেকে অন্য কোথাও হয়ে থাকেন একটু দূরে, যেখানে দেখা যাচ্ছে সবাই কাজ জানে, সেখানে কিন্তু এই ধরনের মানে ফ্যাসিলিটিসটা আপনারা নাও পেতে পারেন। তো প্লাম্বারের কাজে আসলে আপনাকে কিন্তু 1 থেকে 3 মাস পুরো ট্রেনিং দেওয়া হবে। এর ভিতরে আপনার বেসিক এবং ওভারটাইম থাকবে, যদি ওভারটাইম কোম্পানি দেয় তাহলে পাবেন। তবে সাধারণত মাসে আপনি এখানে নতুন অবস্থায় 3 মাস দেখা যাচ্ছে 2300 থেকে 2500 রিঙ্গিত পেয়ে যাবেন, যেটা প্রায় বাংলাদেশের 50,000 টাকার উপরে। এরপরে যখন ট্রেনিং নিয়ে কাজ কাম সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে, আপনি যখন পুরোপুরি ফিট হয়ে যাবেন, তখন কিন্তু আপনার স্যালারিটা বাড়তে থাকবে। আর এখানে কিন্তু কন্ট্রাক্ট নিয়েও কাজ করে, কন্ট্রাক্ট নিয়ে কাজ করলে স্যালারি আরও অনেক ভালো হয়। প্লাম্বারের কাজ যারা করে এদের স্যালারি দেখা যাচ্ছে 4000, 5000, 5500 রিঙ্গিত কিন্তু প্রতি মাসে ইনকাম হয়, যেটা মানে না হলেও তো দেখা যাচ্ছে 3000, 3500, 3700 রিঙ্গিত আছে, প্রায় কিন্তু 70-80 হাজার টাকা। আর যারা পুরাতন হয়ে গেছে 3 বছর, 4 বছর, 5 বছর, যারা মোটামুটি সিস্টেমটা জেনে ফেলেছে, তাদের কিন্তু স্যালারি দেখা যাচ্ছে 4000, 5000-এরও উপরে হয়ে থাকে। সো প্লাম্বারের কাজে স্যালারি অনেক ভাই, আপনি এসে কন্ট্রাক্টে কাজ করলে মেলা টাকা ইনকাম করতে পারবেন। কোম্পানির ভিসাতে যদি আসেন, কোম্পানি আপনাদের ভিসা লাগিয়ে দিবে, থাকার ব্যবস্থা করে দিবে, খেতে হবে আপনাদের নিজের। শহরের উপরে যদি থাকেন তাহলে আপনাদের থাকা খরচাটা একটু কম হবে। বাংলাদেশ থেকে মালয়েশিয়া উল্টা, আমাদের দেশে দেখা যায় শহর অঞ্চলে দাম বেশি থাকে, গ্রাম অঞ্চলে দাম কম থাকে। বাট মালয়েশিয়াতে শহর অঞ্চলে দাম কম, আর গ্রাম অঞ্চলে যে সমস্ত জায়গায় ফসল ফলে না, বেশিরভাগ গ্রাম অঞ্চলে ফসল ফলে না, সেখানে কিন্তু দাম বেশি। যেমন আমরা পাম বাগান, রাবার বাগান, প্লান্টেশন সেক্টরে যারা কাজ করি, আমাদের কিন্তু অনেক দাম দিয়ে দেখা যাচ্ছে জিনিসপত্র কিনে তারপরে আমাদেরকে সেগুলো সংগ্রহ করতে হয়। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন আপনারা সবাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে একটু শেয়ার দিবেন। এই শেয়ারটাতে হবে কি, আপনাদের বন্ধুদের উপকার হবে, যারা বিশেষ করে মালয়েশিয়াতে আসতে চাই, তারা অনেকেই অনেক কিছু জানে না, হয়তো বা ভিডিওটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। আল্লাহ হাফেজ।